अभिनंदन प्रत्येक मानुषेर काछे गिये আমাদের কথাকে আরো বেশি স্পষ্ট ভাবে বলার জন্য এবং এই মাঠে আমাদের বন্ধু আমাদের সাথী আমাদের সহযোদ্ধারা যারা এই কয়টা দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে ধূপগুড়ি বিধানসভার প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বস্তিতে প্রত্যেকটা ওয়ার্ডে মানুষের কথা নিয়ে যাচ্ছেন আজ উনি লোককে সামনে कमरेड मोहम्मद सेलिमेर पर आर आमार नतून करे बोलार नहीं किंतु एखन आमादेर ए गोटा माठे शपथ नेवार समय एलो जे एक शिक्षक के जेतानोर जोन्नो आरेक शिक्षक दे जेले पुरे ओरा जे अपमान करे जे तार प्रतिशोध नेवार जोन्नो आरेक शिक्षक के देवा जे कार सेई कार शिक्षक दिवसेर दिने आमरा प्रत्येके एक साथे एक भावे दाड़िये एकाद पालन करबो अरे जीत के लिए जुनून जरूरी होता है उबाल हो उस खून का जरूरत होता है आसमान भी जमीन पर आएगा जीत के आरजू में हम लोगों का जुनून होना चाहिए ओए जुनून नहीं हमादेर के नाम ते होवे एक तो आगे मने होचिलो ना जे माठे हमरा बसबो की करे एक तो आगे मने होचिलो ना तृणमूल बीजेपी वो लोग भी सोच रहे हैं कि ऐसे ही दिनेर बेलार मतन सारा जीवन माथार उपरे सूर्य गनगने आँच निये दुपुर बारोटार मतो थाकबे ओदेर सूर्य कखनो अस्त जाबे ना किन्तु आजकेर धूपगुड़ी रे माट बलछे दुपुरे सूर्येर गनगने आँच जदि सन्ध्येर एई मिष्टि छाया होते पारे তালে ধূপগুড়ি দাও লাস্ট 10 বছরে মানুষের উপরে অত্যাচারের গনগনে সূর্যের আজ চলে যাবে আর লাল ঝান্ডা জাতীয় কংগ্রেসের একসাথে বামেদের সঙ্গে একসাথে মিষ্টি মধুর ছায়া আসবে जब चाय लगे फटने तब बोला कि गैस का दाम लगे घटने जब गैस का दाम 1000 से 1200 रुपए हुआ तब कुछ नहीं बोले और जखन 200 टका कमिया दिए छे तब ये फैसनिया बाबा प्रधानमंत्री बोलते हैं कि देखो देखो हम 200 रुपए हम घटा दिए और जखन 800 टका बाड़िए दिए छिले तखन तो बोलो नहीं बापू जे 5টা আমিই তোমাদেরকে দিলাম এই 5 ওদেরকে ফেরত দিতে হবে ভাগ করতে যাইছে ওরা প্রতিটা দিন দুঃখ করি এই গণতন্ত্র প্রিয় সাধারণ মানুষের মাটি এই আমাদের অফিস আছে এই অফিসের ভেতরে ঢুকে পাঁচজন আমাদের কমরেডকে বিচ্ছিন্নতাবাদীরা খুন করে দিয়ে গেছিল ছিল না সেদিনকে রাজবংশী ছিল না সেদিনকে হিন্দু তারপরে যখন কেলোরা জঙ্গিরা যখন খুন করলো তখন ছিল না সেই আমাদের কমরেড তিনি মাইনরিটি খুন করেছেন তো मानुष के जखन दाबी आरो तीक्ष्ण होय तखन ओरा भय कांपे आर तखन मानुष के विच्छिन्न करे कुकुर आछे ना पाड़ाते कुकुर खिदे जखन पाय तखन एकटा रुटी जदि दिए दाय तो निजेरा कमड़ा कमड़ी मारा मारी करे के कत टुकरो केड़े निते पारे तार व्यवस्था करे किन्तु रात्रि बेला जखन चोर ढुके तखन सब कुकुर एक साथे चित्कार करे गोटा पाड़ा के जानान दे जे चोरी करते एसेछे आर आज तो धूपगुड़ीर बस्तीते डकात ढुकेछे 40,000 परिযায়ী श्रमिक एई धूपगुड़ी विधानसभा थेके आमार बाड़ीर छेले आमार गायेर मे मेरा बस्ती का मेरा वार्ड का घर का चिराग आज के दूसरे राज्य में काम करने जाते हैं
इंसान का औलाद है किंतु अमानुषेर मतन परिश्रम करते जाच्छे आर फिरे आसछे कफिन बंदी हुए। राज्यसभार सांसद मा के बोलछे केंदो ना मा तुम्हार बेटार बॉडी आमी काठेर कफिने एने देव। रेशन दोकानेर लाइने दाड़ानो 5 केजी चालेर थोली निये दाड़ानो खाली गाए थाका आमार मा 500 টাকার লক্ষীর ভান্ডার পাওয়ার জন্য দুয়ারে সরকারে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করা আমার মা। সেই মা বলছে বেটা তোকে এত হুজ্জুতি করতে হবে না যে তুই টেড বডি কাঁচের বাক্সে আনবি না কাঠের বাক্সে আনবি। ছেলেগুলো যাতে টেড বডিতে পরিণত না হয় তার জন্য ধূপগুড়ির মাটিতে কৃষি ভিত্তিক শিল্প তৈরি করতে হবে। কোন বললা হে এবার কে বলছে কি হবে ধূপগুড়ির বেকার ছাত্র যুবদের, কি হবে ধূপগুড়ির হসপিটালগুলোর রিফার সেন্টার? अरे दाद होता है फिर भी धूपगुड़ी का हेल्थ सेंटर में लिख देता है जे उत्तरबंग मेडिकल कॉलेजे चले जाओ। अरे वो तो आगे देवाले लिखा था तो गो जे दाद हजा चुलकानी जालिम लोसेन। अरे रा बोलचे सब की चुते रेफाल लोसेन। अरे एमसर को तो बोल में होरा बसे आजे एमपी प्रत्तन मोहम्मद सलीम। एक एम्स बनाने का तो मुराद होलो ना तुम्हार और तुम्हें अखन बोलचो काने काने फोन करे মহিলাদেরকে যে তৃণমূলকে ভোটটা দিয়ে দে বা বিজেপিকে ভোটটা দিয়ে দে তবে স্টেট জেনারেল হসপিটাল আমি বানাবো। আর ধূপগুড়িতে যখন একটা মা মরে যাবে যখন একটা স্ত্রী মরে যাবে তখন তার স্বামী তার ডেড বডি কাঁধে বয়ে নিয়ে যাবে। এইটা সরকার ইয়ে হাম লোগো কা বাত। কোথায় যাবো আমরা কাজ করতে? কিউঁ ইয়ে লোক ভেজতে হ্যায় বিধানসভা মে? क्यों ये लोग भेजते हैं पार्लियामेंट में नॉन पॉलिटिकल लोगों को, नचनिया बजनिया लोगों को? ना हमें कारो विरुद्ध कोनो कथा बोलची ना, हमरा हिसाब चाहते चाह हमरा जानते चाहिए क्या आत्मा ने नचित संसद भेतरे एथिक्स कमिटी तैयारी हो जावाज बोलो आज ओ पर्यंत नरोदा कांड तदंत होलो ना। ताले तो शुभेंदु बाबू रे तो बुकनी बेरिए जेत आर जिनी চা বাগানে বসে বলছেন যে হম সহি বামপন্থী হ্যায়। আরে গদ্দার কা কোই জাত নাই হোতা বেঈমান কা কোই মজহব নাই হোতা। এ আজ হাত ছাড়ে তো কাল হাত ছাড়ে, কাল হাত ছেড়ে দেয়। হ্যাঁ হম লোক সওয়াল পুছনা চাতে হ্যায় সওয়াল পুছনা কে মেহুল বাবু কি করে পালিয়ে গেল? যদি ইন্টারপোলে তার নামে যদি রেড বুক থেকে লিস্ট থেকে তার নামটা বাদ না চলে গেল তারা কি করে পার পেয়ে যাচ্ছে? যারা ব্যাংক থেকে আমাদের টাকা এখান থেকে নিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ হম লোগ ইসকা ভি হিসাব চাতে হ্যায় কে রাজনাথ সিং বিজেপির মন্ত্রী সুরক্ষা ডিপার্টমেন্টে ছিলেন, কেন আমার দেশের আমার ভাইরা আমার জওয়ানরা আমাদের প্রাণের প্রিয় সৈনিকরা কেন রাজনাথ সিং এর কাছে ছিল যে নাশকতা ঘটতে পারে তুমি ওদেরকে উড়োজাহাজ করে এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছে দাও, কেন তাদেরকে সড়ক পথে নিয়ে গেল? হ্যাঁ হম লোক পুছনা চাতে হ্যায় সওয়াল। এত কেজি কেজি রাজনীতি কোথা থেকে এলো ভারতবর্ষের সীমান্তে? এইভাবে চলে এলো না তো যে যোগীর রাজ্যে পণ্ডিতজির সঙ্গে মুর্শিদাবাদ আর দত্তপুকুরের তৃণমূলের নেতারা বিজেপির নেতার সঙ্গে সাঁটঘাট করে কেমন দত্তপুকুরে বাজি কারখানার নামে সেখানে বিস্ফোরক বরাদ্দ করে রাখলো। কারা করছে এইসব কাজ? কারা? যে লোক ডরতে হ্যায় আপসে। কোন লোক কর রহে হ্যায়? যে লোক ডরতে হ্যায় কে পঞ্চায়েতের ভোটে এদের কিছু ছিল না তবু এরা নিজেরা রাস্তায় দাঁড়িয়ে পাপের বেটার মতন নমিনেশন করেছে ভোট করিয়েছে গণনা করিয়েছে জিতে এসেছে পঞ্চায়েত তৈরি করেছে। তাহলে যদি এরা যদি জিতে যায় সাধারণ মানুষ যদি ধূপগুড়ি মহকুমাতে জিতে যায় তাহলে মহকুমাটা একটা তৈরি হয়ে যাবে আর তারপরে মানুষের উন্নতিতে কোনো রোক টোক লাগানো যাবে না। তাই আপ লোগো সে হুম লোগো কা সওয়াল হ্যায় कि क्यों ये लोग नॉन पॉलिटिकल लोगों को ये लोग भेजना चाहते हैं? फर्क पड़ता है इन लोगों को? पड़ता है?
পঞ্চায়েতের ভোটে কত মায়ের কোল খালি হয়ে গেল, কত বোনের কত মায়েদের সিটিটা ফাঁকা হয়ে গেল, এদের কিছু চাই আছে? ধূপগুড়ির ছেলেরা, জলপাইগুড়ির ছেলেরা, এখানকার মানুষেরা এখানে কাজ পাবে না, বাইরে চলে যাবে, এদের কিছু চাই আছে? যে 13 টাকা কিলো আলু 10 টাকা কিলো কে বিক্রি করবে, কে কিনবে, এদের কিছু চাই আছে? সারের বস্তার উপরে 600 টাকা লেখা থাকবে আর 1200 টাকা কিলো সার বিক্রি হবে, এদের কিছু চাই আছে? স্মার্ট মিটার বসবে আর আপনার যখন রাত্রিবেলা সব থেকে বেশি আলোর দরকার হবে তখন আপনি সব থেকে বেশি দাম দিয়ে বিদ্যুৎ কিনবেন, এদের কিছু যায় আছে? যে 2010 সালের পর পশ্চিমবঙ্গে 21,000 মদের দোকান খুলেছে, এদের কিছু যায় আছে? লকডাউনের পর আমার বাড়ি আপনার বাড়ি বস্তি মুন্ডাপাড়া রাজবংশী পাড়ার ছেলেগুলো স্কুল থেকে বাদে ইট ভাটা টালি ভাটা আনারসের বাগান চা বাগানে কাজ করতে যাচ্ছে, এদের কিছু চাই আছে? সরকারি জমি চা বাগানের জমি জমি অধিগ্রহণ করে শিল্পের জমি আজকে প্রাইভেট মালিকানাতে বেচে দিচ্ছে মল তৈরি করার জন্য আর অ্যাপার্টমেন্ট বানানোর জন্য, এদের কিছু যাই আছে? আপনার একটু গ্যাস হলে, একটু সুগার হলে, একটু প্রেসার হলে, ক্যান্সার হয়ে গেলে যে মারণ রোগকে নিবারণ করার জন্য ওষুধ তার দাম যদি বেড়ে যায় কিছু হবে? আরে হিমানি লিপস্টিক পাউডার সে ফুরসত মিলেগা তব না বলেগা ইয়ে লোক ইয়ে ভাত কে বলবে? বামপন্থীরা বলছে তাই জিয়াদাদেরকে জেলে চলে যেতে হয়, বামপন্থীরা বলে তাই মিথ্যা মামলা হয়, বামপন্থীরা বলছে জাতীয় কংগ্রেসের কর্মীরা একসাথে লড়ছে, আর যত লড়ছে তত ওনাদের কাঁধে আজকে নিঃশ্বাস পড়ছে। আমাদের প্রশ্ন প্রশ্ন আমাদের মনুবাদ বিজেপি শুধু ব্যাংক লুটছে, রেল ভেল কয়লা খনি বেচে দিচ্ছে, কাজ দিচ্ছে না শ্রমিকদেরকে, বেকারদেরকে দেখছে না, শুধু এইটা কারণ নয়, আজকে তার থেকেও বেঁচে থাকা দাঁড়িয়ে থাকাটা আমাদের কাছে সব থেকে বেশি সমস্যার। যে আদর্শে আদিবাসী পাড়ার মেয়ের সম্মানকে ভোগ করাকে যারা অন্যায় বলে মনে করে না, সেই আদর্শকে ওরা আমার দেশের মাটিতে তারা প্রতিষ্ঠিত করতে চাইছে। তাছাড়া কেন বলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেলিমদা বলেছেন যে রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, গণতন্ত্রে বাঁচেন তো, সাধারণতন্ত্রে আছেন তো, সংবিধান আছে তো, ভোটের অধিকার আছে তো, কথা বলার অধিকার আছে তো, রাজতন্ত্রে থাকি নাকি, রাজা আছে নাকি, সেন্সর আছে নাকি? নেই তো। তাহলে ধূপগুড়ির বাজারে কেন যুবরাজ রুবজারাজ বলে মাইক বাজছে? তাহলে কি রাজতন্ত্রকে আবার ফিরে প্রতিষ্ঠা করার জন্য বিজেপিকে বার্তা দিয়ে নিজের ভাইপোকে কয়লা চুরির খাতা থেকে নাম বাদ দেবার জন্য এরা সব কটা ইঁদুর একসঙ্গে এক বিলে এক করতে ঢুকতে চাইছে? যখন ফসল পেকে যায় মাঠে আর বুনো হাতি বুনো শুয়োর বড় বুনো ইঁদুর যখন ক্ষেতের ফসল নষ্ট করে তখন যারা চাষিরা হয় তখন রাতের বেলা মশাল জ্বালিয়ে টিন বাজিয়ে চিৎকার করে ঢাক বাজিয়ে ক্ষেতের আলে আলে দৌড়ায়, আর যত বুনো হাতি বুনো শুয়োর বুনো ইঁদুর আছে যা আমাদের ফসলকে নষ্ট করতে চাইছে তারা পালিয়ে যায়। তাই মাস্টার মশাই ঈশ্বর রায়ও গান গাইছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও বাজনা বাজিয়ে গোটা ধূপগুড়িতে বামেদের কথা, কাজের কথা, আমাদের বেঁচে থাকার কথা, জিনিসপত্রের দাম কমানোর কথা বলছে। আমাদের এই গলার জোর আরো বাড়াতে হবে। ধূপগুড়ির পাকা ফসলের মাঠ থেকে তৃণমূল বিজেপির মতন বুনো শুয়োর বুনো হাতি আর বুনো ইঁদুরদেরকে আমাদেরকে 5 তারিখ বের করতে হবে। মাত্র 2 দিন, যতগুলো উঠোনে পা পড়েনি আমাদেরকে ছুটতে হবে। আর
আজকে যারা এসেছেন দুদিনের এই বামপন্থা আর আমাদের এই যে বাম কংগ্রেস সমর্থিত আমাদের প্রার্থী হম লোক সিফ উসকো বিধানসভা মে ভেজনা নেই চাতে হ্যাঁ হম এক ইনসান কো ভেজনা চাতে হ্যাঁ বিধানসভা মে যে বিধানসভাতে যারা ভাগাড়ের মালগুলো জড়ো হয়ে নিজেরা খাওয়াখাই করছে সেই ভাগাড়ের মালেদের সাথে যাতে একটা আমাদের কাজের জন্য বেঁচে থাকার জন্য ভবিষ্যতের জন্য শিক্ষার জন্য একটা মানুষ যাতে লড়তে পারে সেই লড়াকু সৈনিককে পাঠানোর জন্য এই দুটো দিনে আমরা আরো একবার শপথ গ্রহণ করছি এক শিক্ষককে বাঁচানোর জন্য আর এক শিক্ষকের দেওয়া কাজ আগামী দুটো দিনে ছাত্র যুব কমরেডরা ধৈর্য ধরে প্রত্যেকটা পাড়াতে প্রত্যেকটা বাড়িতে আমরা পৌঁছাবো জিততে আমাদেরকে হবেই এই মাঠ এ পিচ যতই খারাপ হোক এই লড়াইটা বাঁচার জন্য আজ যে লড়াই জিনে কে লিয়ে হতা হ্যায় ও লড়াই জিতনা পড়তা হ্যায় জিতবো তো আমরা লড়তে পারবো তো আজ দুই শিক্ষককে একাধিক শিক্ষকরা বসে আছেন মাঠেও শিক্ষকরা বসে আছেন তার থেকেও বড় শিক্ষক হলো মানুষ সেই মানুষের কাছে শপথ নিতে হবে জীবন জীবিকা অধিকারকে রক্ষা করার জন্য এই লড়াইয়ে মাঠ পিচ খারাপ হলো জিতবে বাম কংগ্রেস সমর্থিত কমরেড ঈশ্বর চন্দ্র রায় লাল সেলাম বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ শেষ হলো সবার কাজ শেষ হলো